নমস্কার বন্ধুরা, সুস্মিতা কুণ্ড অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও পছন্দ করে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমাকে আরো বেশি বেশি করে সাপোর্ট করুন যাতে আমি অনেক দূর পৌঁছতে পারি। আর আপনাদের সাথে সব সময় জুড়ে থাকতে চাই আপনাদের বন্ধু হয়ে। আমি আশা করব আপনারাও আমার সঙ্গে থাকবেন, আমার বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও আমার চ্যানেলটাকে আমাকে ভালোবেসে আমার ভিডিওকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।